হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো বন্ধুরা, আজকে কথা হবে বিগ ব্যাশ লিগ 2022-এর 26তম ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার ভার্সেস হোবার্ট হারিকেনের প্লেইং 11 ম্যাচ প্রেডিকশন প্রিভিউ অ্যানালাইসিস নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি ফ্রিতে বলে দিতে প্রথম ওভারে কত রান হতে পারে, পাওয়ার প্লেতে কত রান হতে পারে, ফার্স্ট ইনিংসে কত রান হতে পারে এবং কে টস উইন হতে পারে। তো সকল কিছু যদি ফ্রিতে জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি স্কিপ না করে। তো বন্ধুরা চলুন শুরু করি। শুরু করার আগে বলি, এই 26তম ম্যাচ অ্যাডিলেড স্ট্রাইকার ভার্সেস হোবার্ট হারিকেনের এই ম্যাচটি কে জিততে পারে সেটি ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে জানতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। আর অবশ্যই আপনি কারো মুখের কথা নয়, কাজের প্রমাণ দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। তো অবশ্যই কাজের প্রমাণ দেখার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এর আগে যতগুলো কাজ করা হয়েছে প্রত্যেকটা কাজের প্রমাণ আপনি ওই জায়গায় দেখতে পারবেন। তো প্রমাণ দেখে যাচাই বাছাই করে তারপরে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। আর অবশ্যই আরও বিস্তারিত আলোচনা করার জন্য কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। তাছাড়া আপনি BPL, IPL, PSL, ঠিক আছে, এই সকল লিগগুলো, বিগ ব্যাশ, এই সকল লিগগুলোতে আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেক ম্যাচে বেশি এরকম ফ্রি টিপস এবং বেশি ফ্রি টিপস এবং আমাদের সকল কাজের প্রমাণগুলো দেখে আমাদের সাথে থাকার জন্য এবং কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। এখানে অ্যাডিলেড স্ট্রাইকারের স্কোয়াডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাডিলেড স্ট্রাইকারের ফুল স্কোয়াড, ঠিক আছে। তো এটা হলো হোবার্ট হারিকেনের ফুল স্কোয়াড, আপনারা স্কোয়াডগুলো ভালোভাবে দেখে নেবেন। এটা হলো হোবার্ট হারিকেনের ফুল স্কোয়াড, ঠিক আছে। তো ম্যাচটা হবে বেলারাইডে হোবার্টে, তো এটা হোবার্টের কিন্তু হোম গ্রাউন্ড, তো এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মাত্র 15%, ঠিক আছে। তো এখানে প্রথমে ব্যাটিং করে, ফার্স্ট ব্যাটিং করে 54% ম্যাচ উইন করেছে এবং সেকেন্ড ব্যাটিং করে 46% ম্যাচ উইন করেছে। তো যারা প্রথমে ব্যাটিং করেছে তারা 6বার ম্যাচ উইন করেছে এবং যারা দ্বিতীয়বার ব্যাটিং করেছে তারা কিন্তু তৃতীয়বার ব্যাটিং করে কিন্তু 5বার ম্যাচ উইন করেছে, ঠিক আছে। তো এখানে 153 হলো ফার্স্ট অ্যাভারেজ স্কোর, ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ স্কোর 153 এবং সেকেন্ড ইনিংসের ব্যাটিং অ্যাভারেজ স্কোর হচ্ছে 138 এবং টোটাল হাইস্ট স্কোর হলো 213। তো যে উইকেটাতে খেলা হবে এই উইকেটাতে লাস্ট 10 ম্যাচে 52% উইকেট পেয়েছে পেস বোলার এবং 55% উইকেট পেয়েছে স্পিন বোলার। তো যাদের পেস অ্যাটাক ভালো তারা কিন্তু এখানে মোটামুটি আধিপত্য নিতে পারবে। তো টিম ফর্ম যদি আমরা দেখি লাস্ট 10 ম্যাচে, এখানে লাস্ট 5 ম্যাচে, তো লাস্ট 5 ম্যাচে হোবার্ট কিন্তু 5টা উইন করেছে। হোবার্ট কিন্তু লাস্ট 5 ম্যাচে 3টাতে লস করেছে, 2টাতে উইন করেছে এবং অ্যাডিলেড কিন্তু 3টাতে উইন করেছে, 2টাতে লস করেছে। তো হেড টু হেড যদি দেখেন এখানে লাস্ট 10 ম্যাচে, তো 6টাতে অ্যাডিলেড স্ট্রাইকার উইন করেছে এবং হোবার্ট কিন্তু মাত্র 4টাতে উইন করেছে। তো টিম কম্পোজিশন এখানে দুই দলের যদি দেখেন, 40% ম্যাচ উইন করছে হোবার্ট আর 60% ম্যাচ উইন করছে অ্যাডিলেড। অ্যাভারেজ স্কোর 156 হোবার্ট, 164 অ্যাডিলেড, হাইস্ট স্কোর 182 হোবার্ট, 188 অ্যাডিলেড এবং লোয়েস্ট স্কোর 122 হোবার্ট এবং 133 অ্যাডিলেড। তো এলো মোটামুটি দুধের অ্যানালাইসিস। তো বন্ধুরা অবশ্যই এই 26তম ম্যাচ বিগ ব্যাশ লিগের কে জিততে পারে অ্যাডিলেড ভার্সেস হোবার্টে সেটি ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে জানতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনি কারো মুখের কথায় নয়, কাজের প্রমাণ দেখে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি মেসেজ করবেন। এই নাম্বারটা আপনি খান প্রেডিকশন লিখে সেভ করবেন, সেভ করার সাথে কিন্তু আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপটা পেয়ে যাবেন। আর অবশ্যই কারো মুখের কথা নয়, কাজের প্রমাণ নিজের চোখে দেখবেন। ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেলে এর আমি যতগুলো কাজ করছি প্রত্যেকটা কাজের প্রমাণ অ্যাড করা আছে। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা যারা আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর প্রত্যেকটা ভিডিওতে বেশি ফ্রি টিপস পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওতে ফ্রি টিপস হলো প্রথম ওভারে 6 রান হবে, এইটা আপনারা নিয়ে নেবেন। পাওয়ার প্লেতে কিন্তু এখানে পাওয়ার প্লেতে 24+, 4 ওভারে 24+ রান হবে, এটা নিয়ে নেবেন এবং 20 ওভারে 157+ রান হবে, এটা আপনারা নিয়ে নেবেন। তো এটা হলো ফ্রি টিপস। আর বেশি ফ্রি টিপস পেতে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিগ ব্যাশ লিগের 26তম ম্যাচটিকে জিততে পারে সেটি ম্যাচ শুরু হওয়ার 3 থেকে 4 ঘন্টা আগে জানতে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তোমাদের এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে থ্যাংক ইউ সো মাচ।